বন্ধুরা, আমরা মেঘনা নদীতে আজ ইলিশের জাল ফেললাম। এই দেখুন, মাশাআল্লাহ সুন্দর একটা ইলিশ আসছে। একবার মাশাআল্লাহ অনেক সুন্দর আজকের ইলিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন মাছটা। মাশাআল্লাহ দেখুন, রাজা ইলিশ। তবে আজ নদীতে একেবারেই মাছ নাই বললেই চলে, শুধু আমরা এই মাছটাই লাগছে। তবে আরেকটা জাল আমরা তুললাম, একেবারেই খালি, শুধু একটা ঘাবড়া মাছের পোনা লাগছে। দেখুন, এই দেখুন, ফুল একটা জাল তুলে এই মাছটা লাগছে, আর আমরা ফুল একটা জাল অর্ধেকটা জাল তুললাম। মাশাআল্লাহ এই মাছটা লাগছে, দেখুন অনেক সুন্দর। দেখুন মাশাআল্লাহ, এটা আমার বাচ্চা এড়িয়ে রাখছে। এই দেখুন, আমাদের নৌকায় আর কোনো মাছ নাই, আমরা এই একটা মাছই পেলাম।